আজকের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। শীতের দিনে প্রচুর পরিমাণে ফুলকপি পাওয়া যায় আমাদের দেশে, আর ফুলকপি দিয়ে আজকে ভীষণ মজার একটা চপ বা কাটলেট করে দেখাবো আপনাদেরকে। চলুন তাহলে দেখে নিই ফুলকপির চপ বা কাটলেট কিভাবে আমি বানাচ্ছি। খুবই মজাদার এই কাটলেটগুলো বানানোর জন্য আমি নিয়েছি একটা মাঝারি সাইজের ফুলকপির অর্ধেকটা অংশ। খুব ভালোভাবে আমি ফুলকপিগুলোকে ধুয়ে নিয়েছি আর এরকম মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। এখন এই গ্রেটার দিয়ে ফুলকপির ফুলগুলোকে আমি খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এখানে 2 কাপ পরিমাণ গ্রেট করা ফুলকপি আছে, দেখতে পাচ্ছেন আমি একদম গুঁড়া গুঁড়া করে গ্রেট করে নিয়েছি। আমি ভেজিটেবল গ্রেটারের যে চিকন ব্লেডটা আছে সেটা দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলাতে। একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ। আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এই পেঁয়াজটাকে নরম করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা আমি এই পর্যায়ে মিডিয়ামে রেখেছি। পেঁয়াজ যখন নরম হয়ে আসবে তখন আমরা এর মধ্যে গ্রেট করা ফুলকপি দিয়ে দিচ্ছি। এখানে 2 কাপ পরিমাণ গ্রেট করা ফুলকপি আছে। স্বাদ মতো কিছুটা লবণ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর 1/4 চা চামচ দিয়ে দিব হলুদের গুঁড়া। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর ফুলকপি যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে। প্রথমে আমি খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে আমি ঢাকনা ছাড়াই খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট মিডিয়াম হিটে রান্না করে নিব। 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে রান্না করার পরেই দেখবেন আমাদের ফুলকপির মিশ্রণটা একদম সেদ্ধ হয়ে এরকম নরম হয়ে যাবে আর ঝুরা ঝুরা হয়ে যাবে। তো আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি আর আমাদের ফুলকপির এই মিশ্রণটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। এটা এখন একদম হয়ে এসেছে। তো আমি একটা বাটিতে আমাদের ফুলকপিটা নিয়ে নিয়েছি, সাথে 3টা সেদ্ধ আলু নিয়েছি। এখন আলুগুলো আমরা হাত দিয়ে ম্যাশ করে ফুলকপির সাথে দিয়ে দিব। খুব ভালোভাবে আলুগুলোকে ম্যাশ করতে হবে যেন আলুর কোনো আস্ত অংশ না থাকে। তো আমি আলু আর ফুলকপি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ ভাজা জিরার গুঁড়া, চাট মশলা 1/2 চা চামচ, স্বাদ মতো কিছুটা লবণ, চিলি ফ্লেক্স 1 চা চামচ, স্বাদ মতো ধনেপাতা কুচি। সেই সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ মোজারেলা চিজ। চিজটা অপশনাল, আপনাদের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে আমরা একটা ডোয়ের মতো তৈরি করে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর আমাদের ফুলকপি আলুর মিশ্রণটা এখন একদম রেডি। এখন আমরা নিজেদের পছন্দ মতো শেপে কাটলেটের শেপ দিয়ে দিব বা চপের শেপ দিয়ে দিব। তো আমি আজকে রাউন্ড বা গোল করে করছি, যেমনটা আমরা টিকিয়ার শেপ দিই ঠিক সেভাবে আজকের শেপগুলো আমি করে নিচ্ছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো শেপে করে নিতে পারেন। আমি এরকম গোল করে চ্যাপটা করে নিয়েছি, আর এরকম শেপ তো আমরা কম বেশি সবাই দিতে পারি। জাস্ট প্রথমে কিছুটা মিশ্রণ নিয়ে হাতের মাধ্যমে গোল করে নিতে হবে, তারপর 2 হাত দিয়ে চেপে চ্যাপটা করে দিলেই হবে। এভাবে সবগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো আমার বানিয়ে নেওয়া পথে আমি আরও একটা করে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। ব্যাস আমি সবগুলো চপ বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমরা বিস্কিটের গুঁড়া বা ব্রেড ক্রাম্বসের মধ্যে ভালোভাবে কোট করে নিব।
তো কোট করার জন্য আমাদের লাগবে একটা ডিম আর ব্রেড ক্রাম্বস বা বিস্কিটের গুঁড়া, যেটা আপনাদের হাতের কাছে থাকে। আমি এখানে একটা ডিম খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি আর নিয়েছি 1 কাপ পরিমাণ ব্রেড ক্রাম্বস। তো প্রথমে আমরা চপগুলোকে ডিমের মধ্যে খুব ভালোভাবে কোট করে নিব। তারপর ডিম থেকে তুলে আমরা ব্রেড ক্রাম্বসের মধ্যে খুব ভালোভাবে গড়িয়ে নিব। আর এক্ষেত্রে খুব ভালোভাবে গড়িয়ে নেবেন যেন কোনো ধরনের ফাঁকা অংশ না থাকে। যদি থাকে তাহলে এগুলো তেলে ভাজার সময় একদম খুলে যাবে। তাই ভালোভাবে ব্রেড ক্রাম্বসের মধ্যে কোট করে নিতে হবে। তো আমি একটা খুব ভালোভাবে কোট করে নিয়েছি। আর এভাবে করে আমি সবগুলো কোট করে নিব। তো এখানে আমি সবগুলো চপ বানিয়ে নিয়েছি। আর এগুলো যদি আপনারা সংরক্ষণ করতে চান সেই ক্ষেত্রে প্রথমে ডিপ ফ্রিজে এভাবে রেখে দিবেন 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা। যখন এগুলো শক্ত হয়ে আসবে তখন যে কোনো জিপলক ব্যাগে করে ডিপ ফ্রিজে আপনারা 1 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আমি এখন কিছু আপনাদেরকে ভেজে দেখাবো। ভাজার জন্য তেল ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর মিডিয়াম টু লো হিটে এগুলোকে আমরা লালচে করে ভেজে নিব। খুব বেশি একসাথে দিতে যাবেন না প্যানে, তাহলে একটার সাথে একটা লেগে এগুলো ভেঙে যাবে। তাই অল্প অল্প করে ভাজবেন। যখন এগুলোর এক পাশে খুব সুন্দর ব্রাউন কালার হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিবেন, এর আগে উল্টাতে যাবেন না। তো আমি এখন এক পাশে উল্টে দিচ্ছি আর সেমভাবে 2 থেকে 3 মিনিট আমি বা ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার হচ্ছে এরকম। তো কিছুক্ষণ ভাজার পর যখন সুন্দর একটা ব্রাউন কালার চলে আসবে তখন এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। তো আমার এখানে ফুলকপির কাটলেটগুলো বানানো হয়ে গিয়েছে, আমি এখন তেল থেকে তুলে নিচ্ছি। এই কাটলেটগুলো বিকেলে চায়ের সাথে খেতে অনেক বেশি মজার লাগে। সেই সাথে আপনারা সাদা ভাত দিয়েও খেতে পারেন, পোলাও দিয়েও খেতে পারেন, খুবই মজার। একবার ট্রাই করে দেখবেন, আপনারা খুবই পছন্দ করবেন আমার বিশ্বাস। আশা করছি আমার আজকের পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না।